বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি যেসব বাচ্চাদের খুব অল্পতে ঠান্ডা লাগে এবং ওয়েদার চেঞ্জিং এর সঙ্গে সঙ্গে বাচ্চাদের ঠান্ডা লাগে এবং প্রচুর পরিমাণে ঘন ঘন ঠান্ডা লাগে, তাদের সঙ্গে লেগে থাকে জ্বর, সর্দি, কাশি, এছাড়া বিভিন্ন রকম প্রবলেম। মেডিসিন খাওয়ানোর পরেও বারবার ঘন ঘন ঠান্ডা আসছে, ঠান্ডা কিছুতেই ছেড়ে যাচ্ছে না। এবং যেসব বাচ্চাদের ঠান্ডা লাগছে বা ঠান্ডা লাগা থেকে কিভাবে আমরা এড়িয়ে থাকতে পারি বা কিভাবে বাচ্চাকে ঠান্ডা লেগে গেলে কিভাবে সুস্থ করে তুলবো খুবই তাড়াতাড়ি এবং দ্রুত, কিছু ঘরোয়া ট্রিটমেন্টের মাধ্যমে বা আমরা ঠিকঠাকভাবে বাচ্চাকে যত্ন নিতে পারলে, ঠিকঠাকভাবে কেয়ার করতে পারলে, তাহলে বাচ্চা খুব তাড়াতাড়ি ঠান্ডা লাগা থেকে মুক্তি পাবে এবং ঠান্ডা লাগা থেকে দূরে থাকবে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। প্রথমে আমরা আলোচনা করবো যেসব বাচ্চাদের খুবই ঘন ঘন ঠান্ডা লাগে এবং ঠান্ডা লেগে গেছে, সেসব বাচ্চাকে আমরা কিভাবে যত্ন নেব। এখন শীতের মরশুম, ওয়েদার চেঞ্জিং এর সময় বাচ্চাদের প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে দেখতে পাওয়া যাচ্ছে। তো এই সময় বাচ্চাদেরকে চেষ্টা করব ঘন ঘন স্নান না করানোর। যদিও স্নান করানোর প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে উষ্ণ উষ্ণ গরম জলে আমরা বাচ্চাদেরকে স্নান করাবো। এবং এই ওয়েদার চেঞ্জটা কিছু কিছু বাচ্চাদের সহ্য হয় না, তাই শীতে বাচ্চাদেরকে গরম ঘরে রাখার চেষ্টা করেন। সেক্ষেত্রে রুম হিটার ইউজ করতে পারেন। এছাড়াও বাচ্চাদের যেসব খাবার দাবারগুলো খাওয়ানো হয়, সেগুলো একটু গরম গরম করে খাওয়াতে হবে। যেসব বাচ্চাদের ঠান্ডা লেগে গেছে, অলরেডি ঠান্ডা লেগে আছে, সেসব বাচ্চাদের মুখে কিছু টেস্ট লাগে না, কিছু খেতেই চায় না। সেক্ষেত্রে বলবো সেসব বাচ্চাদের যদি একটু স্যুপ করে দেওয়া যায়, সেক্ষেত্রে বাচ্চারা টেস্ট ফিল করে এবং খেয়ে নেয়। এবং স্যুপের মধ্যে বিভিন্ন প্রোটিন থাকার কারণে, স্যুপটি খাওয়ার কারণে বাচ্চা এনার্জি পায়, যার কারণে খুব তাড়াতাড়ি সেরে উঠতে সাহায্য করে। এছাড়াও বাচ্চাকে স্নান করানোর পরে বা দুপুরে বা রাত্রে বা সকাল বিকেল দু টাইম, যে কোনো দু টাইম মাস্টার অয়েল, মানে যেটাকে বাংলা ভাষায় বলা হয় সরিষার তেল, গরম করে যদি বাচ্চার পায়ের তেলো, হাতের তেলো এবং গলা, বুক ভালো করে ম্যাসেজ করে দেওয়া যায়, সেক্ষেত্রে বাচ্চা ঠান্ডা থেকে অনেকটা মুক্তি পায়। এছাড়াও বাচ্চাকে খুবই কেয়ারফুলি ভাবে রাখতে হবে। যেসব বাচ্চাদের, অনেক বাচ্চারা আছে বাইরে পরিবেশের সঙ্গে, খেলাধুলার সঙ্গে, ধুলোবালির সঙ্গে মিশে, যে বাচ্চাদের ডাস্ট অ্যালার্জি থাকে, হাঁচি, সর্দি, কাশি এসে যায়, যার কারণে ধুলোবালি নাকে ঢুকলে নিঃশ্বাস নেওয়ার ফলে এটা হয়ে থাকে। সেদিক থেকে আমাদের খেয়াল রাখতে হবে, বাচ্চাকে খুব যত্নশীল ভাবে রাখতে হবে এবং বাচ্চাকে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে রাখতে হবে, শীতের ড্রেস পরিয়ে রাখতে হবে। যেসব বাচ্চাদের ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে যাওয়ার ফলে প্রচুর পরিমাণে নাক কেটে যাচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে এবং শ্বাসকষ্ট এসে যাচ্ছে, এই প্রবলেম যেসব বাচ্চাদের থাকে, সেসব বাচ্চাদেরকে বলবো ইনহেলার করতে, ভ্যাপার নিতে। বড়রা হলে একটি পাত্রে, ডিশে জল গরম করে ভ্যাপার বা ইনহেলার নিয়ে থাকে, বাট বাচ্চাদের ক্ষেত্রে সেটাই সম্ভব নয়। বাচ্চাদের ক্ষেত্রে মার্কেটে ভ্যাপার মেশিন পাওয়া যায়, সেখানে অল্প পরিমাণে জল দিয়ে মেশিনটি চালিয়ে দিয়ে যে মুখ দিয়ে ভ্যাপার উঠবে, ভ্যাপারের যে ভাপটা উঠবে, ভাপ দিয়ে নিঃশ্বাস নিতে হবে। সেক্ষেত্রে বাচ্চার শ্বাসকষ্ট, ঠান্ডা, কাশি, কফের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এছাড়াও বাচ্চাদেরকে মধু খাওয়ানোর চেষ্টা করে, মধু খাওয়ানোর অভ্যাস করবে। মধু খাওয়ানোর ফলে বাচ্চার বুকে জমে থাকা কফ, কাশি থেকে অনেকটা পরিমাণে মুক্তি পাওয়া যায়। এছাড়াও কিছু কিছু বাচ্চাদের দেখতে পাওয়া যায়, এই যে শীতে বিছানায় শুয়ে থাকার ফলে, টয়লেট করার ফলে কাঁথা বিছানা ভিজে যায়, তার উপরে শুয়ে থাকার ফলে বাচ্চার ঠান্ডা লেগে যায় এবং এটা কন্টিনিউ হতে থাকে। তো সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে, বাচ্চা টয়লেট করার পরে সেই কাঁথাটার সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেওয়া বা টয়লেটের উপরে যাতে না শুয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে। সব থেকে বেটার হবে বাচ্চাকে এই শীতে বা এই ওয়েদারে ডাইপার পরে রাখানো বেটার হবে, যেটাকে বাংলা ভাষায় বলা হয় প্যাম্পার্স। এগুলো পরে রাখার ফলে বাচ্চা টয়লেট করার পরেও ঠান্ডা লাগার সম্ভাবনা খুবই কম থাকে। কফের জন্য কন্টিনিউ গরম জল ফুটিয়ে রেখে দিতে পারো, কন্টিনিউ গরম উষ্ণ উষ্ণ গরম জলটি বাচ্চাকে খাওয়াতে পারো, সেক্ষেত্রে কফটি গলতে সাহায্য করবে। এই কয়টি ঘরোয়া ট্রিটমেন্টের কথা বললাম, এই কয়টি ঘরোয়া ট্রিটমেন্ট যদি ঠিকঠাকভাবে মেনে চলা যায় বা ঠিকঠাকভাবে মেনটেন করা যায়, বাচ্চাকে ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করা যায়, তাহলে যেসব বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা লাগে বা ঠান্ডা লাগার মতো সমস্যায় ভুগছে, সেই সমস্ত বাচ্চাদেরকে খুব দ্রুত এবং তাড়াতাড়ি মুক্তি পাওয়া সম্ভব। এইসব ঘরোয়া ট্রিটমেন্ট করার পরেও যখন দেখছো বাচ্চা সেরে উঠছে না বা বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই হলো ডাক্তারের পরামর্শ নিয়ে নেবে, সেক্ষেত্রে তোমাদের উপকারী হবে। আই হোপ ভিডিও তোমাদের উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই লাইক দিয়ে এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। নেক্সট টাইম এরকম মেডিসিন সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এছাড়াও আরো মেডিসিন সম্পর্কিত ভিডিও এবং স্বাস্থ্য টিপ সম্পর্কে ভিডিও নিয়ে আসছি, সঙ্গে থেকে।